আমি নিরক্ষর, পড়তে পারি না, তোমার অবয়ব দেখে দেখে তোমাকে পড়ি। তুমি তো জানো আমি গ্রামের ছেলে, তোমাকে বুঝতে গেলেই নিসর্গ বুঝি। আমি নিরক্ষর, পড়তে পারি না, আমার ভাষা তাই সাদামাটা সহজ। আমি জানি অক্ষরের চেয়ে নিরক্ষর আবেগেই তোমার প্রশ্রয়। শেষবার গ্রাম ছেড়ে যখন তুমি শহরে ফিরছিলে, ট্রেন কেবল ছেড়েছে এমন সময় গলা বাড়িয়ে চিৎকার করে বলেছিলে, ভালোবেসে বোবা থেকো, বোবা ভালোবাসাই নিখাদ পরমানন্দ। পড়ে পড়ে ভালোবাসা শেখার চেয়ে নিরক্ষর ভালোবাসা বেশি প্রাণময়। প্রকৃতির কাছে যেও, যদি পাঠ উদ্ধারে সচেষ্ট হও তবে বুঝব আমাকে চেয়েছ। সেই থেকে নিরক্ষরতাই নিয়তি আমার, প্রকৃতির পরতে পরতে আমি খুঁজে চলেছি প্রেমের আকার। মনে আছে তখন ছিল চৈত্র দুপুর, বসে আছি বাঁশের মাচায় জাম গাছের শীতল ছায়ায়, বলতে পারো ধ্যানস্থ ছিলাম। আচমকা সুন্দরী তুমি কোথা থেকে দিলে যেন আচমকা আওয়াজ, যেদিন প্রকৃতি ভালোবেসে তুমি ঘর ছাড়বে, হেঁটে যাবে মাঠের পর মাঠ, সেদিন বুঝব আমাকে খুঁজতে তুমি মেনে চলেছ প্রকৃতি পাঠ। আমি নিরক্ষর, পড়তে পারি না, কথায় কথায় তাই, তুমি আর আমির বাড়াবাড়ি, এ নিয়ে জড়তার অন্ত নাই। কি ঔদ্ধত্য আমার, ভাষা জ্ঞানহীন হই ভালোবাসা যাচি। আমি নিরক্ষর, পড়তে পারি না, তোমার চোখ চিনিয়েছে ঋতু রং বহুবর্ণিল মাঠের কিনার, চিনিয়েছে চালা ঘর হৃদয় হর করা ডিঙির বহর, চিনিয়েছে সৃষ্টি আর বিলয় তোমার উষ্ণ শ্বাস, চিনিয়েছে প্রণয় প্রকাশ শারদ প্রাত বর্ষা বিলাস, হেমন্ত দিনে প্রেম অভিলাষ শৈত্য প্রবাহ প্রেমোত্তাপ, বসন্ত করেছে ভীষণ প্রেম মাতাল। সেই থেকে তোমার চোখে দেখি শান্ত জলধি, সেখানে নির্ভার সাঁতার আমার, জেনেছি প্রকৃতি প্রেমের পাণ্ডুলিপি। আজন্ম সবুজ আর সবুজে লেপ্টে পেঁচে আছি।